এখন বন্ধুরা, বল্টুদা একজন সোলজার। তার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করে। সে বাসায় তেমন সময় দিতে পারে না। তার বাসায় যে পিচ্চি ছেলে আছে তাকে তাকে দিয়ে তার সৎ মা বাড়ির সব কাজ করিয়ে নেয়। তাকে ঠিকমতো খাবার দেয় না, ঠিকমতো শোয়ার জায়গা দেয় না। সে একদিন হঠাৎ বিছানা থেকে ওঠে এবং দরজা খুলে সে বাইরে বের হয়ে যায়। রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে। সে পড়ে যায়। তাকে হসপিটালে নিয়ে যায়। তার সঙ্গে সঙ্গে তার কাছে ফোন দেওয়া হয়। সে চলে আসে এবং রাগান্বিতভাবে এসে তার দ্বিতীয় স্ত্রীকে মারধর শুরু করে দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো